बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम अस्सलामु अलैकुम। विषय कोड 67243, विषय कूलिंग एंड हीटिंग लोड कैलकुलेशन रेफ्रिजरेशन एंड एयर कंडीशनिंग टेक्नोलॉजी पार्ट वन। हमें आबू मोहम्मद आतिकुल्ला इंस्ट्रक्टर रेफ्रिजरेशन एंड एयर कंडीशनिंग RAC ढाका पॉलिटेक्निक इंस्टीट्यूट तेजगांव ढाका। GO1 अंडारस्टैंड द एसपेक्ट अफ कुलिंग एंड हिटिंग लोड। कुलिंग एवं हिटिंग लोडर विभिन्न रूप सम्पर्के धारणा। SO स्पेसिफिक अबजेक्टिवस 1.1 स्टेट द डिफरेंट हिट ट्रांसमिशन एंड लोड कैलकुलेशन टर्म कुलिंग लोड टेम्परेचर डिफारेंस CLTD सेंसिबल हिट गेन लैटिन हिट गेन रेडियन हिट गेन स्पेस हिट गेन स्पेस कुलिंग लोड स्पेस हिट एक्सट्रैक्शन रेट एंड थर्मल रेजिस्टेंस एगुलो सम्पर्के आज के शिखब। CLTD सेंसिबल हिट गेन कुलिंग लोड तापमात्रा पार्थक्य। CLTD होच्छे देवाल एवं छादे तापमात्रा पार्थक्य। 2 कुलिंग लोड फैक्टर हलो जा उत्पन्न है सोलार हिट एवं आभ्यंतरीण तापर उच्च होते। कुलिंग लोड फैक्टर होच्छे सेंसिबल हिट सेंसिबल कुलिंग लोड डिवाइडेड सेंसिबल हिट गेन किब समान समान यू CLTD कि होच्छे देवाल बा काच और छाद होते प्राप्त ताप वाटे। ए होच्छे देवाल छादेर और मेजर क्षेत्रफल वर्ग मीटारे। यू हलो ताप संचलनेर सार्विक गुणांक किलोवाट पर वर्ग मीटर डिग्री केल्विन। CLTD होच्छे तापमात्रार पार्थक्य। सेंसिबल हिट गेन বা অনুমেয় তাপ অর্জন হলো যখন কোনো নিয়ন্ত্রিত স্থানে বা কক্ষে সরাসরি তাপ যোগ হয় তাকে অনুমেয় তাপ অর্জন বলে। গ্রীষ্মকালীন সময়ে এসি স্পেসে এই অনুমেয় তাপ অপসারণ করতে হয়। 1 যে পরিমাণ তাপ বিল্ডিংয়ের দুই পাশের তাপমাত্রা পার্থক্যের কারণে তাপ পরিবহন প্রক্রিয়ায় ছাদ মেঝে বাইরের দেওয়াল দরজা এবং জানালার মাধ্যমে সঞ্চালিত হয় নিয়ন্ত্রিত স্থানের তাপ বৃদ্ধি করে। সুরতাপ বিকিরণ হতে তাপ অর্জন। ইহা আবার দুই ধরনের হয়ে থাকে। 1 জানালার কাচ ভেন্টিলেটর বা দরজার মাধ্যমে প্রত্যক্ষ বা ডাইরেক্ট সঞ্চালিত তাপ। 2 সূর্যালোকে অনাবৃত অবস্থায় থাকা দেওয়াল এবং ছাদ দ্বারা শোষিত তাপ। ল্যাটিন হিট গেইন বা সুরতাপ অর্জন। ল্যাটিন হিট গেইন হলো যখন কোনো নিয়ন্ত্রিত স্থানে বাতাসের জলীয় বাষ্প যোগ হয় তখন তাকে সুরতাপ বা ল্যাটিন হিট গেইন বলে। নিম্নত উৎস হতে সুরতাপ অর্জিত হয় কী কী এবার দেখি। 1 নিয়ন্ত্রিত স্থানের মধ্যকার প্রক্রিয়া যেমন খাদ্যদ্রব্য রান্না করা নির্গত জলীয় বাষ্প ঘনীভবনের কারণে অর্জিত তাপ। 2 বাতাস অনুপ্রবেশের মাধ্যমে নিয়ন্ত্রিত স্থানে প্রবিষ্ট বাইরের বাতাসের আর্দ্রতার কারণে তাপ অর্জন। 3 মানুষের শ্বাস প্রশ্বাস কাজে নিয়ন্ত্রিত উপাদান প্রয়োজনীয় স্থানে বাতাস সরবরাহের কারণে অর্জিত তাপ। 4 নিয়ন্ত্রিত স্থানে অবস্থানরত মানুষের শরীরে নির্গত জলীয় বাষ্প ঘনীভবনের কারণে অর্জিত তাপ। 5 বাইরে অথবা পরস্পর সংলগ্ন এলাকা থেকে প্রকাশ্যে দেওয়াল এবং পার্টিশনের মাধ্যমে নিয়ন্ত্রিত স্থানে প্রত্যক্ষভাবে প্রবিষ্ট জলে বাষ্পের কারণে উজ্জ্বল তাপ। রেডিয়ান হিট গেইন। রেডিয়ান হিট গেইন হলো পারিপার্শ্বিক বিভিন্ন উৎসের রেডিয়েশনজনিত কারণে পরিচলনের মাধ্যমে যে পরিমাণ তাপ কক্ষে উজ্জ্বল বা উৎপন্ন হয় তাহাই রেডিয়েশনজনিত তাপ। স্পেস হিট গেইন। স্পেস হিট গেইন হলো কোনো স্থানের মধ্যে নির্দিষ্ট সময়ের ভেতরে যে পরিমাণ তাপ প্রবেশ করে বা উৎপন্ন হয় তাকে স্পেস হিট গেইন লোড বলে। স্পেস হিট গেইন লোড উৎপত্তির উৎসগুলো হলো 1 পারিপার্শ্বিক সূর্যালোকের কারণে। 2 দেওয়াল ও ছাদ কর্তৃক বর্জিত তাপের কারণে। 3 কক্ষের ভেতরে ব্যবহৃত সকেট লোডের কারণে।
चार वेंटिलेशन और इनफिल्ट्रेशन कारण, पाँच कक्षर भेतर व्यवहित इक्विपमेंट लोडर कारण इत्यादि। स्पेस कुलिंग लोड, एक निर्दिष्ट समय मध्य को आबद्ध स्थान अनिमीय और शुद्ध ताप बर्जन माध्यमे ओ स्थान बतासर तापम्रा और आर्द्रता नियंत्रण कर आरामदायक परिवेश सृष्टि करा के स्पेस कुलिंग लोड बोले। हिट एक्सट्रैक्शन रेट बा ताप निष्कासन हार, एक निर्दिष्ट समय मध्य को आबद्ध स्थान अभ्यंतरे उत्पन्न अनिमेय ताप सुप्त ताप बर्जन कर नियंत्रित स्थान बतास तापम्रा और आर्द्रता निर्दिष्ट रखार गति के ताप निष्कासन हार बोले। थर्मल रेजिस्टेंस, थर्मल रेजिस्टेंस हलो वस्तुर एम एक धर्म जा वस्तुर मध्य दिए ताप प्रवाहे बाधा प्रदान कर। विज्ञानी फोरियर मते क्यू समान समान के इंटू ए इंटू टी डी डिवाइडेड एक्स, एखे एक्स बाई के इंटू ए होता थर्मल रेजिस्टेंस, के होच्छे थर्मल कंडक्टिविटी, एक्स होच्छे स्लैबर पुरुत्व बा थिकनेस। कुलिंग एंड हिटिंग लोडर अर्थसमूह, स्टेट द मिनिंग अफ कुलिंग एंड हिटिंग लोड। कुलिंग लोड होच्छे हिमायन जंत्र दिए कोनो आबद्ध स्थान शीतल कर आकांक्षित बा कांक्षित बा ईप्सित तापमात्रा बजाय रखार जो जे परिमाण ताप उपशमन करते हैं ताई होच्छे कुलिंग लोड। हिटिंग लोड होच्छे कोनो आबद्ध शीतल स्थान तापमात्रा बृद्धि करे कांक्षित तापमात्रा बजाय रखार जो जे परिमाण ताप सरबराह करते हैं ताई होच्छे हिटिंग लोड। এরপরে ডিসক্রাইব কনস্ট্যান্ট অ্যান্ড ভেরিয়েবল লোড, স্থির ও পরিবর্তনশীল লোড সমূহ। স্থির লোড হচ্ছে কাঠামোর মাধ্যমে তাপ সঞ্চালনে যে পরিমাণ তাপ বিল্ডিংয়ের দুই পাশে তাপমাত্রা পার্থক্যের কারণে বিল্ডিংয়ের ছাদ মেঝে দেওয়াল দরজা জানালার মাধ্যমে সঞ্চালিত তাপ সমূহ। পরিবর্তনশীল লোড হচ্ছে বিকিরণজনিত তাপ, প্রোডাক্ট লোড, পিপল লোড, বাতাস পরিবর্তনজনিত লোড, বিদ্যুৎ লোড ইত্যাদি। এরপরে স্টেট দ্য মিনিং অফ কে সি আর এন ইউ ফ্যাক্টর। কে ফ্যাক্টর হলো এক মিটার পুরু এবং এক বর্গমিটার পরিসর বা আয়তন বিশিষ্ট একটিমাত্র উপকরণ দ্বারা প্রস্তুত কোনো বস্তু দুই তলে তাপমাত্রার পার্থক্য এক ডিগ্রি ক্যালভিন হলে ওয়ার ভেতর দিয়ে ওয়াট এককে যে হারে তাপ পরিবাহিত হয় তাই হচ্ছে কে ফ্যাক্টর। বা সি ফ্যাক্টর নির্দিষ্ট বেদের বা পুরুত্বের এক বা একাধিক উপকরণের সমন্বয়ে প্রস্তুত বা তৈরি প্রতি বর্গমিটার কোনো কাঠামোর মধ্য দিয়ে তাপ পরিবাহিতার গুণাঙ্ককে সি ফ্যাক্টর বলে। ই ফ্যাক্টর হচ্ছে বিভিন্ন উপকরণের স্তর দ্বারা তৈরি কোনো একটি আবদ্ধ কাঠামোর মধ্যে দিয়ে একতলে বাতাস হতে অপরতলে বাতাসে ওয়াট এককে যে পরিমাণ তাপ প্রতি ডিগ্রি ক্যালভিন তাপমাত্রা ব্যবধানে পরিবাহিত হয় তাকে ই ফ্যাক্টর বলে। আর ফ্যাক্টর হচ্ছে কাছের ভেতর দিয়ে অতিক্রান্ত সূর্যরশ্মির জন্য যে অতিরিক্ত তাপ এসি রুমে সঞ্চালিত হয় তাকেই বিকিরণজনিত বা রেডিয়েশন হিট বলে। এরপর একটা অঙ্ক আমাদের আছে এর উপরে, অঙ্ক সূত্র এক নম্বর কিউ সময় সময় ইউ টি ডি, এন কিউ সে তাপ পরিবাহিত তাপের পরিমাণ ওয়াটে, এ হচ্ছে কাঠামোর ক্ষেত্রফল বর্গ এককে, ইউ হচ্ছে তাপ পরিবাহিত গুণাঙ্ক ওয়াট পার বর্গ মিটার ক্যালভিন, টি ডি হচ্ছে ভিতরে বাইরে তাপমাত্রার ব্যবধান ক্যালভিন। দুই নম্বর সূত্র, তিন নম্বর সূত্র, চার নম্বর, পাঁচ নম্বর সূত্র। এরকম একটা অঙ্ক দেখি, 300 কেজি মাছ একটি চিলারে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রবেশ করিয়ে -10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 10 ঘন্টা শীতল করা হলে মাছ থেকে অপসৃত তাপের পরিমাণ নির্ণয় করো। শীতলকরণের সময় 15 ঘন্টা মাসে আপেক্ষিক তাপ হচ্ছে 315 কিলো জুল পার কেজি ডিগ্রি ক্যালভিন, সিলিন্ডার ফ্যাক্টর হচ্ছে 0.68। এখানে উত্তর হচ্ছে দেওয়া আছে ভর 300 কেজি, আপেক্ষিক তাপ 315 কিউ বের করতে হবে। আমরা জানি কিউ সময় সমান এম সি টি ডি ডিভাইডেড সময় ইন টু কাঙ্ক্ষিত সময়।
মানগুলো বসা যায় যে মানটা পাবো সেটি হচ্ছে আমাদের অ্যান্সার 115.81 কিলোওয়াট। এনে কোশ্চেন হোমওয়ার্ক বা বাড়ির কাজ, প্রথম অধ্যায়ে বাড়ির কাজ হচ্ছে সংজ্ঞালে কৌণিক তাপ, সুপ্ত তাপ অর্জন, রেডিয়েন্ট তাপ অর্জন, স্পেস হিট গেইন লোড, স্পেস কুলিং লোড, তাপ নিঃসরণের হার, থার্মাল রেজিস্ট্যান্স, কুলিং অ্যান্ড হিটিং লোড অর্থসমূহ, এরপরে কুলিং অ্যান্ড হিটিং লোড বলতে কী বোঝায়, দুই নম্বর স্থির ওপর বৈদ্যুতিক লোড সমূহ বর্ণনা করো, এরপরে 100 kcal ইউআর ফ্যাক্টর সংজ্ঞা লিখো, 5 নম্বর একটা অঙ্ক আছে 6 মিটার × 4 মিটার আকারে দেওয়ালে বাইরে বাতাসের বেগ ঘন্টায় 12 কিলোমিটার এবং দেওয়ালটি 1.25 সেন্টিমিটার সিমেন্ট প্লাস্টার, 12.5 সেন্টিমিটার ইট এবং 2.5 সেন্টিমিটার কাঠ দিয়ে তৈরি হলে দেওয়ালের ই ফ্যাক্টরের মান কত, এ ফ্যাক্টরের মান সার্বজনীন। থ্যাংক ইউ ফর অল।